কি করো? কিসে থেকে নামছো? ও বাইক আনো নাই? তাহলে উঠো। আর এখন যেটা ইচ্ছা সেটা হলো সেলের কাছে একটা রিকোয়েস্ট যে আপনারা 1040 মিনারেলও বানান, কারণ এটা আমাদের লাগে। শুধু সিনথেটিকই যে লাগে তা না, আমাদের মিনারেলটাও লাগে। রিকোয়েস্ট রইল, বানাইলে আমাদের জন্য উপকার হবে, হবে না? একটা বাইক আপনার কমিউনিকেশন বাড়াইতে পারে অনেকখানি, আর যদি বাইকটা হয় কমফোর্টেবল তাহলে আপনার কমিউনিকেশন বাড়াইতে পারে হচ্ছে অনেক গুণ। ঠিক ওরকম এই জিক্সারটা নেওয়ার পর থেকে আমার কমিউনিকেশন অনেক বেশি বাড়ছে। এখন দেখা যায় ভ্লগের রেকর্ডিং শেষ করার পরও আমি অনেক জায়গায় যাই, রাতেও অনেক বন্ধু বান্ধবের সাথে দেখা করি ফেরার পথে, এবং অনেক জায়গায় নতুন নতুন আড্ডা বাড়ছে, যে কারণে বাসায় ফিরতেও দেরি হয়। কারণ বাইকটা এত বেশি কমফোর্টেবল যে কোনো জায়গায় যাইতে কখনো মনে হয় না যে বডি পেইন হবে বা নেক পেইন হবে বা একটু বিরক্তি লাগবে বা জ্যামে পড়লে খারাপ লাগবে। এই কারণে খুব বেশি মানে কমফোর্টেবল অ্যান্ড ভালো লাগে ব্যাপারটা। আর এখনো ঠিক এই ঘটনার জের ধরেই রওনা হইতেছি। অলরেডি দেখেন ফোন আসা শুরু হয়েছে, অ্যান্ড ফোন দিছে আরিফ ভাই। আচ্ছা, ফোনটা ধরতেছে, আমার ব্যাংকে টাকা জমা দিতে হবে, অ্যান্ড অলরেডি 3:30টার বেশি বাজে। দেখি এর মধ্যে যায় ব্যাংকটা ধরতে পারি কিনা। জ্যাম জট যাই হোক, জিক্সার থাকলে নো চিন্তা ডু ফুর্তি। চলেন বের হই। সব ঠিক আছে, সব মোটামুটি ঠিকঠাক মতো বের হওয়া যায়, কিন্তু এই একটা জায়গা কসাইবাড়ি রেলগেট, আমি যদিও চিপা চাপা দিয়ে অনেক আগে চলে আসছি, এই একটা জায়গায় আসার পর আপনি বলতে পারবেন না যে আপনি কখন বের হবেন, এবং আসলে ওই টাইমে বের হয়ে আপনি কি জায়গা মতো ঠিক মতো পৌঁছাইতে পারবেন কিনা। দেখেন আমি রেল লাইনের উপরে দিয়ে দেন সবার আগে বের হয়ে গেছি। এখন সময় হলো 3:49, হাতে আছে 11 মিনিট সময়। দেখি 11 মিনিট সময়ের মধ্যে গিয়ে ব্যাংকে টাকাটা জমা দিতে পারি কিনা। এটার পেছনে কারণ হচ্ছে, ওরে ভাই পুলিশ কি সাইরন দিতেছে। এই এত তাড়াহুড়ার পেছনে কারণ হচ্ছে অনেকদিন ট্যুরে বের হচ্ছি না, অ্যান্ড ট্যুরে বের হইলে আমি যেটা করি ক্রেডিট কার্ড থেকে এই টাকা বেশি খরচ করি, আর ক্রেডিট কার্ডের বিলটা হচ্ছে আমার ইবিএল এর অ্যাকাউন্ট থেকে কাটে। ঢুকবো সাহস করে, বুঝতেছি না, যদি এত ছোট জায়গা দিয়ে না ঢোকা ঠিক হবে না। এটা একটু সামনে নিলে চলে যেতে পারবো না, একটা রিস্ক নিয়ে নিই। লাইফে তো বহুত রিস্ক নিলাম, এই তো হয়ে গেছে। আচ্ছা, যেটা বলতেছিলাম, এই ট্যুরে বের হবো, অ্যান্ড ট্যুরে বের হলে দেখা গেছে যে হোটেলের খরচ, টুকটাক জিনিসপত্র কেনাকাটা, এই জিনিসগুলো আমি চেষ্টা করি ক্রেডিট কার্ডে কেনার জন্য। কারণ হচ্ছে ক্রেডিট কার্ডে 17-18টা লেনদেন হইলে ওইটার আর মান্থলি মানে বাৎসরিক কোনো চার্জ কাটে না। একবার 6,200 টাকা খাইছিলাম চুনা, মানে এক বছর একদম ব্যবহারই করা হয় নাই, ওই লেনদেনটা হয় নাই, যে কারণে চুনাটা খাইছিলাম। ক্রেডিট কার্ড হইলো লাইফে খুব বড় একটা ঝামেলা, এটা আমার কাছে মনে হয়। আমি হয়তো খুব তাড়াতাড়ি এটা বন্ধ করে দিব, কারণ আমার ইদানিং বিদেশ যাওয়া হচ্ছে না। অ্যান্ড আগে যখন টুকটাক যাওয়া হইতো মাঝে মধ্যে ইন্ডিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর, এই কি যেন চায়না যাওয়া হয়েছিল, তখন শখ করে একটা ক্রেডিট কার্ড করছিলাম, কারণ ইবিএল লঞ্চটা হলো ফ্রি পাওয়া যায় ওইখানে, বাফেটের খাবার দাবার, বসে একটু ভিআইপি লঞ্চের মধ্যে একটু আড্ডা টাড্ডা এইগুলি করা যায়, এই কারণে করছিলাম। কিন্তু এখন যেটা দেখলাম যে বাইরে না যাওয়া হলে অযথা এই ক্রেডিট কার্ডটা ক্যারি করা বা এটারে মেনটেন করাটা আমার জন্য অনেক টাফ হয়ে যেতেছে। যাক, তারপরেও অনেকের লাগে না, আর আমার যে জিনিসটা লাগে না ওই জিনিসটা আমি অযথা ফেলে রাখাটা একদম পছন্দ করি না, ওটা জঞ্জাল হয়ে যায়। আজকের ওয়েদারটা সুন্দর, মেঘলা মেঘলা, অ্যান্ড গরম আছে, কিন্তু বাইক চললে ঠান্ডা একটা বাতাস লাগে, এই ব্যাপারটা মজার লাগতেছে। অ্যান্ড বাইকটা যথেষ্ট ময়লা হয়েছে, কিলোমিটার চলতেছে হচ্ছে 191, চাইলে একবার ইঞ্জিন অয়েল ফেলে দেওয়া যায়। দেখি আজকে যদি পারি সন্ধ্যার পরে ইঞ্জিন অয়েলটা ফেলে দেবো বা বাসায় ফেরার টাইমে, কারণ আজকে তো একটু টুকটাক চালানো হবেই। আর আমাদের ব্যাপারটা এরকম হয়েছে, আমাদের এই বাসা টু ওই বাসা, মানে 18 নম্বর সেক্টর টু কসাইবাড়ি, এই জায়গায় মনে হয় প্রায় কত 8-10 কিলোর মতো, 8 কিলোর মতো আমার যেটা মনে হয়। তো এই আসা যাওয়াতে প্রত্যেক দিন ভালোই কিলোমিটার বাড়তেছে, বাট প্রবলেমটা হলো বৃষ্টির জন্য মাওয়া যাওয়া হইতেছে না। যদি মাওয়া যাওয়া হইতো তাহলে কিলোমিটারটা খুব অল্প দিনের মধ্যেই বেড়ে যেত। আর এই প্রথম দিকে আমরা কিলোমিটার বাড়ার জন্য যত তড়িঘড়ি করি, যখন 5-7 হাজার কিলো হয়ে যায় তখন মনে হয় হায় রে এত কিলো চালায় ফেলছি। আসলে নর্মালের মতো বাড়তে থাকুক, যখন যত কিলো হবে ওইভাবে ইঞ্জিন অয়েল চেঞ্জ করবো। ব্রেক ইন পিরিয়ড পার করতে হবে এই উদ্দেশ্যে কোনো রাইড করব না, নর্মাল জীবনযাপন চলতে থাক, কারণ জিক্সারটা হচ্ছে আমার জীবনযাপনের বাইক, মানে এটা স্পেশাল কোনো রাইড না, কিছু না, একদম রেগুলার চলাফেরার জন্য এই বাইক, অ্যান্ড আই লাভ জিক্সার। দাঁড়ান একটু জিক্সি। আর ভাইয়া, ওই যে এই ড্রপ বক্সের টাকা কি 4টার পরেও তো নেয়? 4টার পরে স্যার, 4টার পরে তো নেয় না, 3টার পরে নেয়। এখনো তো সময় আছে, মানে আপনি ড্রপ বক্সে দিলে আজকে জমা হবে না? না টাকা কালকে জমা হোক, দিতে তো পারবো। আপনি 24 ঘন্টা দিতে পারবেন। ও তাহলে তো আর প্রবলেম নাই, কালকে জমা হোক, টাকাটা আগে জমা দেই। আচ্ছা জি, আচ্ছা আজকে জমা হইতো কি 11টার আগে দিলে? আপনি যদি 3টার আগেও দিতেন তাইলে আপনার জমা হয়ে যেত আজকে। ও আচ্ছা, প্রবলেম নেই, আমার কালকে জমা হইলেও হবে, আমি দিয়ে যাই। সিম্পল ব্যাপার ম্যান, সিম্পল ব্যাপার। I don't
আজকে কার চেহারা দেখছিলাম, আচ্ছা আজকে চেহারা দেখছিলাম হচ্ছে ঘর থেকে বের হওয়ার সময় শামীম আসছে ছবি টবি নিয়ে, ও ফাইল কপি করতেছিল, ওর বাইকটা আমাদের ঘরের সামনেই ছিল অ্যান্ড ওরা আজকে ভিডিওতে আনতে পারি নাই। আচ্ছা যাক, ওটা ব্যাপার না, আরেকদিন ওরা ভিডিওতে নিয়ে নিব। অ্যান্ড এইখানে থেকে মাত্র আমিও টাকাটা জমা দিলাম অ্যান্ড আমাদের 2 সাবস্ক্রাইবার আসছিল যারা হচ্ছে টাকা কালেক্ট করে এখান থেকে, ড্রপ বক্স থেকে। হ্যাঁ আমাকে এসে বলতেছে আপনি MSI Vlogs না, আপনি কি এখানে থাকেন? যাই হোক, পরে ওনারা বললো আপনার ভাগ্যটা ভালো, আমরা এখনো আজকে টাকা কালেক্ট করি নাই। নর্মালি 3টার মধ্যে টাকা কালেক্ট করে ফেলে, এন্ড আজকে করে নাই। আজকের টাকাটা মাত্র কালেক্ট করতেছে, তার মানে আমার অ্যামাউন্ট যেটা দিছি ওটা আজকে অ্যাকাউন্টে জমা হয়ে যাবে, সন্ধ্যার পরে SMS চলে আসবে ইনশাআল্লাহ। এন্ড এটা একটা শুভ খবর ঘটলো ভাই। এখানে দেখেন গাড়ি কেমনে লাভ দেয়, ওরে এখানে তো রিম বাঁকা হয়ে যাবে রে ভাই মানুষের। এরকম মানে রোড ট্যাক্স দিয়ে যদি রোডের এই অবস্থা পাই আমরা, তাহলে তো একটু মাঝে মধ্যে হতাশই লাগে না? যে অবস্থা এখানে, যদি কেউ একটু স্পিডে আসে 60-70-এ আসে, তাহলে তো রিম বাঁকা হয়ে যাওয়ার একটা চান্স থাকবে নর্মালি, যে আমাদের মতো এই সমস্ত হালকা পাতলা বাইকগুলার। এবং হয়ও এরকম রিম হালকা টাল হয়ে থাকে। কি অবস্থা, ওই পারে কিভাবে উঠতেছে? এখানে তো নামার সময় একটু ইটা কম লাগে, ঝাঁকিটা উঠার সময় তো একদম হঠাৎ করে একটা ঠ্যাক না খায়। আর এটা মানুষের জন্য তো ক্ষতিকর, একদম ব্যাকবোনের মধ্যে লাগে ঝাঁকিটা এসে। চলেন এবার কই যাব? কিলোমিটার চলতেছে মাত্র 192 না, আর 30-40 কিলো না চালায় ইঞ্জিন অয়েলটা ড্রেন দিলে নিজের কাছে নিজেরে মনে হবে যে অপচয় করছি, এরকম কিছু একটা। চলেন এক কাজ করি, আজকে বাবু ভাইয়ের সাথে আড্ডা দিই। আমার আজকে আর কি কাজ আছে? আজকে না তেমন কোনো কাজ নেই, কারণ শামীম ফাইল কপি করে ওই আজকে এডিটে বসবে। অ্যান্ড ও এডিটে বসলে আমি মোটামুটি একটু নিশ্চিন্তে থাকি, মানে আমি যেই ধরনের এডিট করি ও ওই ধরনেরই করে। তো যে কারণে আমার মনে হয় ও এডিট করলে দেখলে বোঝা যায় না যে কোনটা আমি করছি কোনটা ও করছে, যে কারণে আমি মোটামুটি একটু নিশ্চিন্তে থাকতে পারি ও এডিটে বসলে। অ্যান্ড আবহাওয়া আবার আকাশ টাকাশ মেঘলা হয়ে আসতেছে, যে কোনো সময় বৃষ্টির ঘন ঘটা আসতেও পারে। চলেন দেখি, এর আগে একটু বাবু ভাইয়ের সাথে যে এক কাপ চা খাওয়ার ধান্দা করি। ঢুকে গেছি হচ্ছে পার্কিংয়ে, মানে গোডাউনের পার্কিংয়ে, বাইক এখানে পার্ক করছি। আর বাবু ভাইরে জিজ্ঞেস করতেছিলাম যে ভাই আপনার জিক্সার নেওয়ার পরে প্রথম কত কিলোতে ইঞ্জিন অয়েল ফালাইছিলেন? ভাই কত কিলোতে? 30 কিলোতে ফালাই দিচ্ছে। আর আমি অলরেডি 190 কিলো চালায় ফেলছি। অ্যান্ড পরে আমার মনে হলো যে আমি বিশাল অপরাধ করে ফেলছি, তো যে কারণে এখন প্রথম কাজ যেটা হবে ওটা হলো ইঞ্জিন অয়েল আর ফিল্টারটা চেঞ্জ করে ফেলা। আর এবার আমরা একটু নতুন একটা কোম্পানি এক্সপেরিমেন্ট করব, সেটা হলো শেলের ইঞ্জিন অয়েল কিছুদিন ঢেলে দেখি ওটা কিরকম। কারণ বেশ কয়েকটাই তো চালাইলাম, এবার একটু অ্যাডভান্সে যাই, দেখি শেলের কিরকম কি পারফরমেন্স পাই। যদিও ভালো, এটা আমরা সবাই জানি, বাট আমি কখনো ব্যবহার করি নাই। কিন্তু এখন থেকে জিক্সারে শেল ঢালবো 4-5টা একদম টানা, মানে 1000 কিলো পর্যন্ত মিনারেল ঢালবো, এরপরে সিনথেটিকে ব্যাক করবো। মানে ব্যাক করবো বলতে আমি রেগুলার সিনথেটিকই ঢালি, কিন্তু এই 300-400-500 কিলোতে ফালায় দেওয়াটা একটু নিজের কাছে নিজের মানে অবচয় মনে হয় ব্যাপারটা, যে এত অল্প কিলো চালা একটা এটাতে কি বলে একটা সিনথেটিক ইঞ্জিন অয়েল ফালায় দিব প্রায় 1000-1200 এরকম দাম, এরকমই তো মনে হয়। আপনি কাজটা দেবেন ইউজ করে আবার একজনের বিক্রি করে দিলেন। কেচি কেটে ব্যবহার করা যাবে যেরকম দরজা টরজার মধ্যে। আচ্ছা তাহলে আমরা একটু চাটা খায়া দেন ইঞ্জিন অয়েলটা ট্রেন দিই আজকে, নাকি? ঠিক আছে। এই চা খান এটা। আচ্ছা আমার ফার্স্ট চয়েস যেটা ছিল ওটা হলো এইটা, শেল অ্যাডভান্স আলট্রা। এটা 1040 আর এটা সিনথেটিক। এটার প্রাইসটা বেশি হওয়াতে এখন সিনথেটিকে আমরা যাইতেছি না, যাইতে চাইছিলাম হচ্ছে মিনারেলে। কিন্তু মিনারেল এইটা পছন্দ হয়েছিল, কিন্তু এটার একটা প্রবলেম যেটা, এটা হলো 2040 আর আমি 1040 গ্রেডেরটা ঢালবো। এটার মধ্যে মজার ব্যাপার এটা 900 ml, যেটা আমার জন্য খুব মানে পারফেক্ট হইতো, কারণ জিক্সারে হচ্ছে আমরা 850 ml তো ঢালি, 850 ml। তো সেখানে এইটা ভালো ছিল, কিন্তু এটা গ্রেড মিলে নাই। এই কারণে এখন আমরা শেলে শিফট হইতে পারতেছি না, আমরা শিফট হইতেছি এবার। কষ্ট দিতেছেন আপনি যে এইভাবে ধরেন, আমার তো নাই হাত, আমি যে ধরতে পারছি এই তো বেশি। ভিডিও করার সময় যে দেওয়ার পরে যে মেলা হবে না ধরবে। এই ভাই ধরছি ভাই ভালো ভালো ক্রিকেট খেলতে পারবো। পরে যে এটার কথা শেষ হবে, পরে আবার যে মারবে, তারপরে এটা মারতে হবো না। ফাইনালি এখন আমরা শিফট হইতেছি 1040 মতুলে। এটা 1000 কিলোমিটার পর্যন্ত চালাবো, এরপরে আমরা শেল অ্যাডভান্স আলট্রা 1040-তে শিফট হবো সিনথেটিকে। তাহলে আপাতত মোটুলেই থাকি, কি করুম? এটা শেলের কাছে একটা রিকোয়েস্ট, আপনারা ওই যে কালদা এটা কি লিকোমলি নিছি? মোটুল নাম নিতে চাইলাম না, লিকোমলি দিছি। আচ্ছা লিকোমলি আমি লাস্ট 2 বছর না 1.5 বছর ধরে চালাইতেছি, এটার পারফরমেন্স ভালো পাইছি। তারপরে শেলে যাওয়ার ইচ্ছা ছিল, আর এখন যেটা ইচ্ছা সেটা হলো শেলের কাছে একটা রিকোয়েস্ট যে আপনারা 1040 মিনারেলও বানান, কারণ এটা আমাদের লাগে। শুধু সিনথেটিকই যে লাগে তা না, আমাদের মিনারেলটাও লাগে। রিকোয়েস্ট রইলো, বানাইলে আমাদের জন্য উপকার হবে, হবে না? ফিল্টার দেন, সব রাইখা দিছে আবার।
ভাবছে আমি শুটিং করতেছি, এই কারণে নিয়ে আবার সব রাইখা দিচ্ছে জায়গা মতো। কিন্তু এইদিকে আমার বাইক খুলছি, এখন দেখে এগুলা নাই। ফোন শেষ করে আসেন না। কথায় আছে যার চেহারা দেখা যাত্রা শুরু হয়, যাত্রা এরকম হয়। তো ওস্তাদের চেহারা ঢুকা দেখা প্রথম ইঞ্জিন অয়েল চেঞ্জ হইলো। আমার কাছে টাকা বান্ধার রাবার থাকতে পারে, দিমু? হ্যাঁ, ওটা খুলতে গেলে চুল ছিঁড়া যায়। আচ্ছা বাবু ভাই যাবো জিমে, বাইকের হয়ে গেছে গোসল, সবকিছু রেডি। স্টার্ট দিয়ে রাইখা দিছি এমনিতেই। মাঝে মধ্যে আমি স্টার্ট দিয়ে রাইখা দিই 15-20 মিনিট, হুদায় স্টার্ট দিয়ে রাইখা দিই যে ইঞ্জিন একটু খেলুক। তাহলে 190 না 93 কিলোমিটারে ফালাই দিছি, এখন 94 চলতেছে। উঠেন তাহলে। ময়লার মোড় না যাই, ময়লার মোড় একদিক দিয়ে গেলেই হয়। আপনি রাস্তা চিনায় দিবেন, খালি সার্জেন্ট না ধরলেই হয়। বাবু ভাই যাবো জিমে, আর আমিও যাব এখন ওইদিকে। তো সেহেতু আমরা একসাথেই রওনা হইলাম। জিম করে বাবু ভাই হয়ে যেতেছে বডি বিল্ডার, আমারও আজকে ইনফ্লুয়েন্স করছে যে আমিও যাতে জিমে আবার অ্যাডমিট হই। ব্যাপারটা আমার ভালো লাগছে, অফারটা আমার পছন্দ হয়েছে। দেখি 2-1 দিনের মধ্যে জিম ভিজিটে যাব। জিম ভিজিটে যাওয়ার পরে যদি দেখি যে সব ঠিকঠাক, তাহলে হয়তো আমাকেও আপনারা সামনে ভ্লগে দেখতে পারবেন যে জিমে যায় একদম জিম টিম করে পুরা বডি বিল্ডার হয়ে যেতেছি। এই হইলো ব্যাপার স্যাপার। আর ওই হইলো আপনার জিম। যাবো একদিন ইনশাআল্লাহ। তাহলে আল্লাহ হাফেজ। কই আপনি? ওকে, টাটা, দেখা হবো তাহলে। আচ্ছা ভাই, ধন্যবাদ। ওকে, মোটামুটি বাবু ভাইকে তো ড্রপ করলাম, উনি এখন জিম করে বডি বিল্ডার হয়ে যাবে। আর আমি এটার কি বলে পায়ের এগুলা উঠায় নেই। আমার কেন জানি একা চালানোর সময় পেছনের পায়ের যে ফুটরেস্ট ওগুলা নামানো অবস্থায় থাকলে মানে ব্যাপারটা মজার লাগে না, উঠায় রাখতে মজা লাগে। আচ্ছা, যেটা বলতেছি সেটা হলো যে ইঞ্জিন অয়েল তো চেঞ্জ করলাম, আর লিকুইড ঢালা হইলো। ইচ্ছা ছিল শেল ঢালার, কিন্তু শেলের মিনারেল তো আসলে 1040 নাই, 2040 আছে। একটা সময় ছিল 2040 ইঞ্জিন অয়েলটাই জিক্সারে ইউজ করতাম, আগেরটা যখন ইউজ করতাম। অ্যান্ড পরে যেটা জানতে পারলাম যে আসলে 1040টা এটার জন্য ভালো বা রিকমেন্ডেড, এই কারণে ওইটাতে যাইতেছি। অ্যান্ড এরপরে দেখি 1000 কিলোর পরে এটা সিনথেটিক চলে যাবো, অ্যান্ড তখন হয়তো শেলে ঢুকে যাবো আর কি। শেল ইঞ্জিন অয়েলটা ইউজ করা দরকার। আর আরেকটা জিনিস, আমি বাইক কেনার সময় আপনাদেরকে বলছি যে আমি যে বাইকটা কিনি বা আমি যে জিনিসটা ইউজ করি ওইটাই যে আপনাদের করতে হবে তা না। আমি আসলে এক্সপেরিমেন্টাল পারপাস, যে জিনিসটা আসলে কেমন বা ওটার সার্ভিস কেমন পাচ্ছি এগুলা দেখার জন্য জিনিসগুলো ইউজ করি, এবং বিভিন্নভাবে ভিডিওতে আপনাদেরকে সমস্যা সুবিধাগুলো বলতে থাকি। তো এই জন্যই আসলে ইঞ্জিন অয়েলের এইবার ব্র্যান্ড চেঞ্জ করব। নর্মালি মোটুল ইউজ করছি, এর আগে ভালো পাইছি। লিকুইড ইউজ করছি, ভালো পাইছি। ইয়ামালুব ইউজ করছি, ভালো পাইছি। এখন আসলে এগুলোর পার্থক্যটা না খুব সূক্ষ্ম, একটা থেকে আরেকটার পার্থক্যটা খুবই সূক্ষ্ম। তবে মাঝে মধ্যে এরকম বিভিন্ন ব্র্যান্ড, গ্রেড না কিন্তু ব্র্যান্ডগুলা চেঞ্জ করলে কিছু পার্থক্য বোঝা যায়, কিছু এক্সপিরিয়েন্স হয়, এই ব্যাপারগুলো মজার লাগে। অ্যান্ড এই তো এই জন্যই চেঞ্জ করা। কিন্তু এই জায়গাটা আজকে এত জ্যাম কেন? ও আচ্ছা, সার্জেন্ট এখানে গাড়ি ধরতেছে, এই কারণে জ্যাম। আচ্ছা হ্যাঁ, এই জন্যই আসলে চেঞ্জ করা। তো যে কারণে আমি চেঞ্জ করবো, এই জন্য যে আপনাদেরও চেঞ্জ করতে হবে বা আমাকে যারা পছন্দ করেন তারাও চেঞ্জ করে ফেলবেন তা না। আগে দেখেন, আমাকে দিয়ে এক্সপেরিমেন্টটা করেন যে আসলে জিনিসটা কি ভালো পাওয়া যায় বা আমি কি ভালো পাচ্ছি কিনা, তারপরে হয়তো একটা ডিসিশনে আপনারা আসতে পারেন। কি করো? কিসে থেকে নামছো? ও, বাইক আনো নাই? তাহলে উঠো। ওকে হ্যাঁ, যেটা তাহলে বলতেছিলাম ইঞ্জিন অয়েলের ব্যাপারে, আমি ব্যবহার করে অবশ্যই আপনাদেরকে তো ফিডব্যাক দিতেই থাকবেন। দেখা হয়ে গেছে স্কুটি ম্যাডামের সাথে, সে দেখে একা একা দিক দিয়ে ঘুরতেছেন। সেও যাবে 18তে, আমিও যাবো 18তে। আমার মূলত এমডিটা স্টার্ট দেওয়া দরকার, ওইটা বেশ কয়েকদিন স্টার্ট দেওয়া হয় না। অ্যান্ড এই তো চলেন তাহলে আমরা একসাথেই যাই 18 নম্বর সেক্টর। স্টার্ট হইলে হয়, এটারে যে ফালায়া রাখছি তো রাখছি। ও রে, এটাতে লক টক নাই তো, মোটামুটি একদম ফিটফাট অবস্থায় আছে। ওয়ার্ম আপটা হোক, তারপর একটা চক্কর কাটবো এটা নিয়ে, কারণ বাইক একদম ফালায় রাখা ঠিক না। এমনি বৃষ্টির দিন টুকটাক কাদা টাদা তো থাকেই, কোন বিয়ারিং কোন বুস্ট সবার জ্যাম হয়ে যায় বলা মুশকিল। এই কারণে বাইক রেগুলার একটু চালানো উচিত।
রে এক এক বাইকে উঠলে এক এক রকম লাগে। এটার উপরে উঠে আমার প্রথমে এখন মনে হইতেছে যে আমি না জানো কত উপরে উঠা বসছি, অ্যান্ড পা অনেক কাছে, আর এটার হ্যান্ডেল যতই কাছে দেখা যাক জিক্সারের চেয়ে সামনের দিকে আমার ঝুঁকে বসতে হইতেছে, ব্যাপারটা অদ্ভুত। অ্যান্ড আরেকটা জিনিস পার্থক্য যেটা পাইলাম, এটা ফার্স্ট গিয়ারে মানে 18 পর্যন্ত ওঠার পরেই সেকেন্ড গিয়ারে যাওয়ার জন্য পাগল হয়ে যায়, কিন্তু জিক্সার দেখা যায় 24-25 পর্যন্ত ওঠার পরেও তারপরেও আরও মনে হয় যে আরও মানে আরপিএম আরও হাই করে দেন সেকেন্ড গিয়ারে যাওয়া যাবে। অ্যান্ড এটা 18-র পরেই চায় বসে, মানে পেছনের স্প্রকেটের উপরে অনেক কিছু ডিপেন্ড। এটার ইঞ্জিন পাওয়ারফুল, বাট ওই যে টর্কটা বেশি পাইতেছি, প্রত্যেকটা গিয়ারে উপরে ওঠার শক্তি বেশি কিন্তু টপ স্পিড কম। যাক, এই তো এখন এই বাইকটা কিছুক্ষণ চালাবো, অ্যান্ড দেন তারপরে ভাই ব্রাদারদের সাথে একটু হাঁটাহাঁটি করবো, আড্ডা টাড্ডা দিব। তাহলে ভিডিওটা এখানে আজকের মতো শেষ করে দিই, কারণ ভিডিওতে আর দেখানোর মতো আজকে তেমন কিছু নাই। ইঞ্জিন অয়েল চেঞ্জ করলাম, অ্যান্ড সামনে অবশ্যই জানাবো ওইটার পারফরমেন্স কীরকম পাইতেছি। ভাই রাইখা আসতেছি, ঢুকায় আসি, দেখা হচ্ছে তাহলে এরকমই ভিডিও নিয়ে সামনে আবার। অ্যান্ড আজকের ভিডিওতে কোনো কিছু ভালো লাগলে অবশ্যই একটা লাইক, আর চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমাদের ফ্যামিলি মেম্বার। ঠিক আছে, তাহলে দেখা হচ্ছে এরকমই ভিডিও নিয়ে সামনে আবার। আর যতক্ষণ পরবর্তী ভিডিও নিয়ে আমি না আসতেছি ততক্ষণ ইনশাআল্লাহ আমরা থাকবো ভালো, আমরা থাকবো সুস্থ, এবং যেমনটা চিল আমি করছি তেমনটা চিল আমরা সবাই করবো। চিল ব্রো। Check the mic and make sure it sound right, boys. It sound right, boys.